ফোনটি এনেছে আমার এলাকার এক ভাই এবং সে এসে বলছে, ভাই দেখো তো ফোনটা বাজতেছে না। আবার ফোনটার নিচের সাইডটা যদি চেপে ধরে রাখা হয় তাহলে ফোনটা বাজতেছে। তো আমি এই কথাটা শোনার পর সর্বপ্রথম ফোনটি খুলে নিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এই সমস্যাগুলো যে কারণে হয় তার মধ্যে অন্যতম একটা কারণ হলো যে স্পিকারের যে লেগে যে লাইনগুলো থাকে, এই লাইনগুলো যদি ভালোভাবে কানেকশন না হয় তাহলে কিন্তু এই সমস্যাগুলো হতে পারে। তো আপনারা দেখছেন যে আমি স্পিকারের লেগ এবং মাদারবোর্ডের যে প্রিন্টের লাইন দুইটা রয়েছে, ওই দুইটা কিন্তু খুব সুন্দর করে সোল্ডারিং করে দিচ্ছি এবং সোল্ডারিং করে দেওয়ার পর আমি 100% শিওর যে এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। তো আপনারাও কিন্তু এরকম ভাবে যে কোনো মোবাইলে যে কোনো সমস্যার সমাধান করে নিতে পারেন। আমি দীর্ঘদিন ধরে মোবাইল সার্ভিসিং এর সাথে জড়িত আছি, তাই আমি জানি যে কি সমস্যা হলে কি সমাধান দিতে হবে। তো আপনারাও যদি এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।